আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। যাই হোক, আমি বাদশামী আছি আপনাদের সাথে। আজকে আমাদের যে বিষয়টা হলো যে দেয়ালে ফাটল, বিল্ডিংয়ে ফাটল, মাঠে ফাটল, ফাটলের আর শেষ নাই। আপনি যে কোনো জায়গায় যাবেন, যেই বিল্ডিংয়ে যাবেন, যেইখানে যান না কেন, সেইখানে দেখবেন যে আপনার দেওয়াল ফাটল দেখা দিয়েছে। এর কারণ কি এবং কেন এই ফাটল দেখা দিল, কারো মনে কোনো চিন্তা নাই। কি কারণে এই ফাটলগুলো আসে এবং কেন আসে, এই নিয়েও কারো কোনো মাথা ব্যথা নাই। কেন এই ফাটল দেখা দিচ্ছে, আজকে আমি মনে করব আপনার দেওয়ালে যদি ফাটল দেখা দেয় তাহলে আপনি মনে করবেন যে আপনার বিল্ডিংটি অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ বিল্ডিং নিয়ে হয়তো আপনি বসবাস করতেছেন। আপনার এখানে কল কারখানা এবং মসজিদ, মাদ্রাসা বা যে কোনো একটা কিছু হয়তো আপনার আছে এবং আপনি এই ঝুঁকিপূর্ণ বিল্ডিং নিয়ে আছেন এবং বসবাস করতেছেন। আপনি যদি আমার এই আজকের এই ভিডিওটি দেখেন তাহলে আপনি মনে করবেন যে আপনার ফাটলটা কত ভয়ঙ্কর এবং কত সমস্যা এবং কত প্রবলেম হতে পারে একটি বিল্ডিংয়ের জন্য, সেটা আপনি নিজে কল্পনা করতে পারবেন না। এখন ফাটল বিষয়ে সার্চ দিলেও দেখা গেছে যে ফাটল বিষয়ে অনেক বর্ণনা আছে। অনেক বড় বড় ইঞ্জিনিয়ার, প্রকৌশলী তাদের বর্ণনা দিয়ে থাকেন। আমি আসলে খুবই ছোটোখাটো মানুষ, আমি অত বিদ্যাশীল নয় যে আপনাদেরকে বুঝাবো, কিন্তু আমি যতটুক বুঝি সেটা হলো যে ফাটল দেওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এখন বহুতল ভবন যদি ফাটল দেয় তাহলে সেই বিষয় কিন্তু চিন্তার বিষয়। কেন এই ফাটল দিল, আপনি ফাটলের উৎস খুঁজুন এবং আপনি ফাটল কোত্থেকে এসেছে এবং কেন এসেছে। আপনি একজন ইঞ্জিনিয়ারকে নিয়ে সেই ফাটলটি দেখান যে এই ফাটলটি কেন আসলো। আমার বহুতল ভবন, আমি কোটি কোটি টাকা খরচ করে আমি একটা ভবন নির্মাণ করেছি, কিন্তু আমার ভবনে 10 বছর না যাইতে এবং 15 বছর না যাইতে আমার বিল্ডিংয়ে ফাটল দেখা দিয়েছে। তাই সাবধান হন এবং আপনি ফাটলটা যেন কী জন্য এসেছে সেই বিষয়ে জ্ঞান দিন। ফাটল আপনি মেরামত করতে পারেন ফুটিং দিয়ে বা একটু সিমেন্ট বালু দিয়ে, তারপরে এর উপরে ফুটিং দিয়ে, তারপরে আপনি একটু রিফারিং করে দিলেন, শেষ। বাহ, খুব সুন্দর, আপনার এটা একদম নতুন জগজগ হয়ে গেছে, তাই না? আরে ভাই, ফাটলটা কেন দিল আগে সেই বিষয় জানেন এবং চিন্তা করেন যে আপনার বহুতল ভবনে এতগুলো মানুষ থাকে, এতগুলো লোকজন থাকে, কেন এই ফাটলটা দিয়েছে আমি সেই বিষয়ে একটু ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করি। আমরা অনেকে পুকুর পাড়ে বিল্ডিং করি, আমরা অনেকে দেখা গেছে যে মাঠে বিল্ডিং করি, বহুতল ভবন করি, কিন্তু দেখা গেছে সামান্য কিছু টাকার জন্য আমরা মাটি টেস্ট করি না। মাটি টেস্ট করলে যে আমাদের এই ভবনটা এইখানের জন্য উপযুক্ত কিনা সেটা প্রকৌশলীরা আপনাকে বলে দেবে। এবং আপনি সরকারি আমলা থেকে প্ল্যান নেন, দেখা গেছে যে আপনি তথ্য গোপন করেন। আপনার প্ল্যানে আছে একটা, আপনি দেখা গেছে যে বিল্ডিং করতেছেন অন্যটা। আপনার প্ল্যান হয়েছে 3 তলা, আপনি করছেন 4 তলা। আপনি প্ল্যান করছেন যে এটা বসবাসের জন্য, কিন্তু দেখা গেছে যে আপনি দিয়েছেন কি ব্যাংক অথবা ইন্ডাস্ট্রিজ অথবা গার্মেন্টস। তাহলে দেখা গেছে যে সেই বিল্ডিংটা কি ওয়ার্ডগুলো আপনার রাখতে পারতেছে কি না সেই বিষয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আপনার মাথা ব্যথা কি, আপনার বিল্ডিংয়ে একটু ফাটল দিয়েছে সেই বিষয়ে আপনার আর কোনো মাথা ব্যথা নাই। আপনি কি করছেন, ফুটিং দিয়ে এটাকে রং করে বাস খুব সুন্দর করে ফেলেছেন।
আরে ভাই, আপনি দেখা গেছে যে আমরা একটি মোবাইল কিনি, মোবাইলের কভার কিনি না, কিন্তু দেখা গেছে যে ঠুস করে পড়ে যায়, এরপরে মোবাইলটা ভেঙে যায়। 100 টাকার জন্য 27-28 হাজার টাকার মোবাইল চলে গেছে। এখন আপনার দেওয়ালে যে পাটলগুলো যে আপনার দেখা গেছে যে আপনি পাটলটা কেন আসছে, আপনার বিল্ডিংটা কতটুক, এবং আপনার লিঙ্কন ঠিক আছে কিনা। আমরা দেখা গেছে যে একটি দেওয়াল করি, সামান্য কিছু অর্থের জন্য আমরা দেখা গেছে যে লিঙ্কন দিই না। তাহলে কি হলো, আপনি দেখা গেছে যে আপনার ফাটলের যে সমস্যাটা, সেই সমস্যাটার সমাধান হয় নাই। দেওয়ালে পাটল যখন দিবে তখন একজন প্রকৌশলীকে নিয়ে তারপরে আপনি এই বিষয় চিন্তা করবেন যে কেন এই দেওয়ালে পাটল দিল। যাই হোক ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন এরকম ভিডিও আপনার নোটিফিকেশনে চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর বাড়ি, আপনার জীবন সুন্দর হোক, আপনার ফ্যামিলি সুন্দর হোক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।